হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। গুড ইভিনিং বললাম কেন কি এখন বাজে 9:45। তো এখন চলে এলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে, আর অবশ্যই একটা নতুন ভিডিও করতে। তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো টাইটেল দেখে যে কি ভিডিও। তো সেটাই তোমার সঙ্গে শেয়ার করব। তো তোমরা অনেক সময় বলো যে কাজ করতে করতে মুভিং ভিডিও বা রেকর্ড ভিডিও এগুলো মানে কাজ করতে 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 তো সেগুলো সবসময় করা হয়ে ওঠে না। তো কালকে আমার হঠাৎ করে খুবই হাঁচি হচ্ছিল, এমনি এমনি, মানে আমাকে নাকে সুড়সুড়ি দিতে হচ্ছিল না। তোমরা তো দেখো আমি নাকে সুড়সুড়ি দিয়ে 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 আমার তাও হয় না অনেক সময়। তো কালকে আমার কি হচ্ছিল জানি না, মানে যাই হোক, তো সমানে অনেক হাঁচি হচ্ছিল। তো সেটা আমি তোমাদের জন্য একটুখানি ভিডিও করে রেখেছি, তো সেটা তোমরা আগে দেখো, আর তারপর আজকে আবার একটুখানি ট্রাই করবো। কারণ কালকেটা অল্প একটুখানি সময়ের জন্য, কারণ কি আমি সঙ্গে সঙ্গে তো আর ক্যামেরা অন করে এসে বসতে পারিনি যখন হচ্ছিল। তো তারপরে এসে যেটুকু মনে হলো যে একটুখানি করে রাখি, তো সেটা তোমাদের জন্য করেছি, তোমরা আগে দেখে নাও। আর তারপর আজকে আবার একটুখানি চেষ্টা করব। এই যে নিয়ে বসেছি সুড়সুড়ি দিয়ে, যা যদি হয়। তো চলো তোমরা আগে দেখে নাও ভিডিওটা, তারপর আমি পরে আবার আজকে করছি। এমনি এমনি হাঁচি হচ্ছে আজকে, মানে নাকে সুড়সুড়ি দিতে হচ্ছে না। ওটা হয়ে আর হচ্ছে না, তাই সুড়সুড়ি দিই আবার। কত হাঁচি হচ্ছে। দেখলে তো ভিডিওটা। তো চলো আজকে আবার একটুখানি শুরু করি, দেখি কি হয়। জানি না কি হবে। তো এখন খুব বেশিক্ষণ যদি আমি করবো না, কেন কি যেহেতু 9টা বাজতে যাচ্ছে, তো আমাকে রান্না বান্না করতে হবে। তো সেই জন্যই অনেকটা সময় নেই আমার কাছে, তো বেশি বকবক করবো না। তো চলো শুরু করি, দেখি যদি হয়।
হচ্ছে না। কিছুই হচ্ছে না, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, তো কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলো। যদি ভালো লাগে তো লাইক করে দিও। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আর অনেকটা বাজে, প্রায় 9:20 মতো বেজে গেছে। তো এবার আমাকে রান্না বান্না করতে হবে। তো চলো আর বেশি বকবক করবো না, আর ভিডিওটাও আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক করে দিও, আর যদি কেউ নতুন বন্ধু আমার ভিডিওটা দেখো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হ্যাপি থেকো, সবাই খুব ভালো থেকো। তো চলো টাটা সবাইকে।